আসসালামু আলাইকুম বিওয়াজ, আশরাফ হার্ডওয়্যার আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 20 ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিন। 20 ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিনটি এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো এবং সাথে সাথে এই কর্ডলেস ড্রিল মেশিনটির দাম কত টাকা তাও বলে দিব। একটি হেভি বক্সের ভিতরে কর্ডলেস ড্রিল মেশিনটি এইভাবে লক করা থাকবে। এই মেশিন দিয়ে আপনারা ওয়াল ছিদ্র করতে পারবেন, কাঠ এবং লোহা ছিদ্র করতে পারবেন, তাছাড়া আপনারা স্ক্রু কাজে ব্যবহার করতে পারবেন। স্ক্রু খুলতে এবং লাগাতে এই মেশিনটি আপনাদের খুবই প্রয়োজনীয়। এখন আপনাদের সামনে এই মেশিনটি আনবক্সিং করে দেখাবো। শুরুতে একটি ম্যানুয়াল বুক আছে সাথে, এবং সাথে দুইটি ব্যাটারি দেওয়া আছে 20 ভোল্টের। একটি চার্জার দেওয়া আছে, এবং সাথে 3টি ড্রিল বিট পাচ্ছেন ওয়াল ছিদ্র করার জন্য। এই বিট দিয়ে আপনারা ওয়াল ছিদ্র করতে পারবেন, এবং একটি স্ক্রু বিট দেওয়া আছে, এক দিক দিয়ে মাইনাস আর এক দিক দিয়ে প্লাস। এবং মেশিনটি হলো এই দেখতে পাচ্ছেন, মেশিনের সাথে কিন্তু হ্যামারের অপশন দেওয়া আছে, হ্যামারের অপশন, স্ক্রুর অপশন, তারপরে ড্রিল করার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে ব্যাটারিটা লাগিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে একটি লাইট দেওয়া আছে, এবং ডাইনে এবং বামে ঘোরানোর জন্য অপশন আছে। স্পিড কম বেশ করার জন্য 1 এবং 2 ভলিউম দেওয়া আছে। যখন আপনারা স্ক্রুর কাজ করবেন তখন স্ক্রুর অপশনে ফেলে আপনারা স্ক্রুর কাজ করবেন। এই যে দেখেন, এখন স্ক্রুর কাজ করতে পারবেন। আর যখন আপনারা ড্রিল করবেন কাঠ বা লোহা, তখন আপনারা এই অপশনে ফেলে আপনারা লোহার কাজের জন্য ব্যবহার করবেন। আর যখন আপনারা ওয়ালের কাজ করবেন তখন হ্যামারের অপশনে পেলে ওয়াল ছিদ্র করবেন। আর ব্যাটারি চার্জ কতটুকু আছে দেখার জন্য এই অপশনটি ইউজ করবেন। এই মেশিনটির দাম 8000 টাকা। যারা এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে অর্ডার করবেন। আর এইরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নেক্সট টাইমের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তা আপনারা দেখতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।